হেড বাঁদর ভালো করে চাটাল ফেলে দিলে তো। তোর কোনো কাজটা ঠিক মতো হয় না। এখন আমি এই ঝন্টুকে আর মন্টুকে কি খেতে দেবো? এই কেলটু, তুই মাছটা হাত দিলি কেন রে? দে, রেখে দে ওখানে তুই। খালি এদিকে না ওদিকে লোভ তোর। আরে মাছটা তোমার ভাগ আছে, এই মাছটাতে ঝন্টু মন্টু তোর আমারও ভাগ আছে, ঠিক আছে? আমি যদি না মাছ পাই সব উল্টে দেবো। এই যাও। এই মার তোকে সব। উড়ি বাবারে পালাই। ওই ধর তোকে ধর, ওকে ধর, সবাই মিলে ধর। এবার তোর কি অবস্থা করি দেখ আমি এখন।